नमस्कार इलेक्ट्रॉनिक्स क्लासरूम चैनले प्रत्येके जानाई स्वागतम। जे समस्त बंधुरा माध्यमिक बा उच्च माध्यमिक परीक्षा पास करार पर कि विषय निये परवर्ती धापे पढ़बे एखनो ठीक करे उठते पारोनी तादेर जन्य आमी एकटी जनप्रिय कोर्सेर कथा बोलबो। कोर्सटी हलो आईटीआई अर्थात इंडस्ट्रियल ट्रेनिंग इन्स्टिट्यूट। एई कोर्सटी एकटी टेक्निकल कोर्स जेखाने हाते कलमे काज शेखानो हय। टेक्निकल एडुकेशन ट्रेनिंग एंड स्किल डेवलपमेंट डिपार्टमेंट गवर्नमेंट अफ वेस्ट बेंगल परिचालित विभिन्न सरकारी और बेसरकारी आईटीआई गुलोते विभिन्न विषय ऊपर वृत्तिमूलक प्रशिक्षण देवा है। ए बचर 2022 साले आईटीआई एर भर्ती हार जो दरखास्त अनलाइने 15 जून पर्यन्त करा जाबे। शिक्षागत योग्यता 8 पास अथवा माध्यमिक पास होते हैं। 8 पास करा छात्र छात्री फाउंडरी मैन टेक्नीशियन मेसन प्लम्बर शीट मेटल वर्कर वेल्डर वेल्डर पाइप वायरमैन स्विंग टेक्नोलॉजी ड्रेस मेकिंग कारपेंटर इत्यादि कोर्सगुली करते पारे। माध्यमिक पास करा छात्र छात्री डीजल मेकानिक प्लास्टिक प्रसेसिंग ऑपरेटर सर्वेयर कंप्यूटर हार्डवेयर एंड नेटवर्क मेंटेनेंस मेकानिक ऑटो बॉडी रिपेयर अटेंडेंट ऑपरेटर केमिकल प्लांट ड्राफ्टसमैन सिविल ड्राफ्टसमैन मेकानिकल इलेक्ट्रिशियन इलेक्ट्रॉनिक्स मेकानिक इंस्ट्रूमेंट मेकानिक आईटीएसएम लैबोरेटरी असिस्टेंट केमिकल प्लांट मशीनिस्ट मशीनिस्ट ग्राइंडर मेंटेनेंस मेकानिक मेकानिक मोटर व्हीकल मेकानिक आरएसी पेंटर जनरल टूल्स एंड डाई मेकर टर्नर इन्फॉर्मेशन टेक्नोलॉजी ब्रेकर एंड कन्फेक्शनर कंप्यूटर ऑपरेटर एंड प्रोग्रामिंग असिस्टेंट फूड प्रोडक्शन जनरल डेस्कटॉप पब्लिशिंग ऑपरेटर फैशन डिजाइनिंग टेक्नोलॉजी कॉस्मेटोलॉजी फ्रूट्स एंड वेजिटेबल प्रोसेसिंग सेक्रेटरियल प्रैक्टिस इंग्लिश फूड एंड बेवरेज सर्विस असिस्टेंट कंप्यूटर एडेड एम्ब्रॉयडरी एंड डिजाइनिंग फ्रंट ऑफिस असिस्टेंट मेकानिक ऑटो बॉडी पेंटिंग टेक्निशियन पावर इलेक्ट्रॉनिक सिस्टम कोर्सगुली करते पारे। ए बचर अर्थात 2022 साल आईटीआई एडमिशन संक्रांत समस्त तथ्य www.scvtwb.in वेबसाइट थेके जाना जाबे। सफलतार संगे आईटीआई कोर्स सम्पन्न होले नैशनल टेट सार्टिफिकेट पावा जाए। एई सार्टिफिकेट दिए देशेर भितरे जे कोनो राज्ये चाकरीर जन्य आवेदन करा जाए। आईटीआई पास करार पर छात्र छात्री सरकारी सेक्टर बा प्राइवेट इंडस्ट्रीते चाकरी पेते पारे एमनकि विदेशेओ चाकरीर सुयोग पावा जाए। एछाड़ा सेल्फ फिनान्सेर साहाज्ये ब्यबसाओ करा जाए। जारा ए बछर आईटीआई ते भर्ती होवार जन्य दरखास्त करेछो बा दरखास्त करबे बोले ठीक करेछो तारा एकटि विषय निये खुबई भाबछो जे कि टेट निये आईटीआई ते भर्ती होवा उचित। एखाने एकटि कथा बला भालो जे आईटीआई ते समस्त टेटई खुबई गुरुत्वपूर्ण। যদি ভালোভাবে মনোযোগ দিয়ে আইটিআই কোর্স করা যায় তাহলে কাজ পেতে অসুবিধা হয় না। তবে আজ আমি ইলেকট্রনিক্স মেকানিক টেটটি কেমন এই টেটে কী বিষয়ে ট্রেনিং দেওয়া হয় কোর্স সম্পন্ন করার পর কোন কোন সেক্টরে কর্মসংস্থান হতে পারে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বর্তমানে আমাদের দৈনন্দিন কাজকর্ম অনেকটা ইলেকট্রনিক্সের ওপর নির্ভরশীল হয়ে উঠেছে। বাড়িতে বা অফিসে আমরা যে টিভি ফ্রিজ মাইক্রোওয়েভ ওভেন এলইডি লাইট সিডি বা ডিভিডি প্লেয়ার ক্যামেরা হোম থিয়েটার সিস্টেম কম্পিউটার ল্যাপটপ হাই স্পিড ইন্টারনেট মোবাইল ব্যবহার করি তা ইলেকট্রনিক সিস্টেমের উপর বেশ করে কাজ করে। বর্তমানে ইন্ডাস্ট্রিতে ইলেকট্রনিক্সের ব্যবহার ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। প্রায় সমস্ত কন্ট্রোলিং সিস্টেম ইলেকট্রনিক সার্কিট এবং সফটওয়্যারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। চিকিৎসা বিভাগে আমূল পরিবর্তন হয়েছে অ্যাডভান্স ইলেকট্রনিক্সের ব্যবহারের ফলে। মেডিকেলে ডায়াগনোসিসের জন্য যে মেশিনারি ইকুইপমেন্টস ব্যবহার করা হয় তার কন্ট্রোলিং এবং ডিটেকশন সিস্টেম ইলেকট্রনিক্সের উপর বেশ করে কাজ করে। ডিজিটাল এক্সরে মেশিন ইউএসজি মেশিন এমআরআই সিটি স্ক্যান পেট স্ক্যান মেশিনগুলি ইলেকট্রনিক্যালি কন্ট্রোল করা হয়। ডিফেন্সেও ইলেকট্রনিক্সের ব্যবহার ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। ডিফেন্সে ব্যবহৃত র্যাডার বিভিন্ন কমিউনিকেশন ডিভাইসগুলো ইলেকট্রনিক্সের উপর বেশ করে কাজ করে।
স্পেস রিসার্চে যে ডিভাইসগুলো ব্যবহার করা হয় সেগুলোতেও বিভিন্ন ইলেকট্রনিক সার্কিট থাকে যার সাহায্যে ওগুলোকে দূর থেকে কন্ট্রোল করা যায়। সুতরাং বর্তমানে ইলেকট্রনিক্সের অ্যাপ্লিকেশন বলে শেষ করা যাবে না। এক কথায় ইলেকট্রনিক্স স্বর্গ মর্ত এবং পাতালে প্রবেশ করে ফেলেছে। আইটিআইতে ইলেকট্রনিক্স মেকানিক ট্রেডটি 2 বছরের কোর্স। কোর্সটিতে ভর্তি হওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস হতে হয়। এই কোর্সটি NSQF লেভেল 5। ইলেকট্রনিক্স মেকানিক ট্রেডে যে বিষয়ের ওপর থিওরি এবং প্র্যাকটিক্যাল ক্লাসগুলো হয় সেগুলি হলো বেসিক ওয়ার্কশপ প্র্যাকটিস, বেসিক অফ এসি অ্যান্ড ইলেকট্রিক্যাল কেবলস, সিঙ্গেল রেঞ্জ মিটার, সেল অ্যান্ড ব্যাটারিস, এসি অ্যান্ড ডিসি মেজারিং ইনস্ট্রুমেন্টস, সোল্ডারিং ডিসোল্ডারিং অ্যান্ড ভেরিয়াস সুইচেস, অ্যাক্টিভ অ্যান্ড প্যাসিভ কম্পোনেন্টস, পাওয়ার সাপ্লাই সার্কিটস, কম্পিউটার হার্ডওয়্যার, ওএস, এমএস অফিস অ্যান্ড নেটওয়ার্কিং, আইসি রেগুলেটার্স, ট্রানজিস্টার অ্যাম্পলিফায়ার, অসিলেটার্স, ওয়েব শেপিং সার্কিট, পাওয়ার ইলেকট্রনিক্স কম্পোনেন্ট, মসফেট অ্যান্ড আইজিবিটি, অপটো ইলেকট্রনিক্স, বেসিক গেটস, কম্বিনেশনাল সার্কিটস, ফ্লিপ ফ্লপ, ইলেকট্রনিক সার্কিট সিমুলেটার, কাউন্টার অ্যান্ড শিফট রেজিস্টার্স, অপম্প অ্যান্ড টাইমার 555 অ্যাপ্লিকেশনস, ডিজিটাল স্টোরেজ অসিলোস্কোপ, বেসিক SMD কম্পোনেন্টস, প্রোটেকশন ডিভাইসেস, ইলেকট্রনিক কন্ট্রোল সার্কিটস, ইলেকট্রনিক কেবল অ্যান্ড কানেক্টার্স, কমিউনিকেশন ইলেকট্রনিক্স, মাইক্রো কন্ট্রোলার 8051, সেন্সার ট্রান্সডিউসার অ্যান্ড অ্যাপ্লিকেশনস, ফাইবার অপটিক কমিউনিকেশন, ডিজিটাল প্যানেল মিটার, SMPS অ্যান্ড ইনভার্টার, UPS, সোলার পাওয়ার, সেলফোন, LED লাইটস, LCD অ্যান্ড LED TV। একজন ছাত্র বা ছাত্রী সফলতার সঙ্গে ইলেকট্রনিক্স মেকানিক ট্রেডটি পাশ করার পর সে যে বিষয়গুলির উপর দক্ষতা এবং জ্ঞান অর্জন করতে পারবে সেগুলি হলো বিভিন্ন টেকনিক্যাল প্যারামিটার্সগুলো পড়তে এবং বুঝতে পারবে, ডকুমেন্টেশন প্ল্যানিং এবং ওয়ার্ক প্রসেস অর্গানাইজ করতে পারবে, নির্দিষ্ট কাজের জন্য প্রয়োজনীয় টুলস এবং মেটেরিয়ালসগুলো শনাক্ত করতে পারবে, সেফটি রুলস, অ্যাক্সিডেন্ট প্রিভেনশন রেগুলেশন এবং এনভায়রনমেন্টাল প্রোটেকশন স্টিপুলেশন অর্থাৎ পরিবেশ রক্ষার শর্ত মেনে জব করতে পারবে এবং প্রয়োজনীয় ডকুমেন্টেশন তৈরি করতে পারবে। কোনো একটি জব করার সময় বা রিপেয়ার বা মেনটেনেন্সের কাজ করার সময় প্রফেশনাল নলেজ অর্থাৎ থিওরিটিক্যাল নলেজ, কোর স্কিল অর্থাৎ দক্ষতা এবং এমপ্লয়াবিলিটি স্কিল প্রয়োগ করতে সক্ষম হবে। সার্কিট ডায়াগ্রাম অনুযায়ী কোনো একটি জবের সার্কিট বা কম্পোনেন্ট চেক করতে সক্ষম হবে। ইলেকট্রনিক্স কম্পোনেন্ট বা মডুলের ডায়াগনাইসিস, ফল্ট ফাইন্ডিং এবং রেক্টিফাই করতে সক্ষম হবে। জব সম্পর্কিত ট্যাবুলেশন শিটে প্রয়োজনীয় টেকনিক্যাল প্যারামিটার্সগুলোর তথ্য ফিল আপ করতে পারবে এবং প্রয়োজনীয় ডকুমেন্টেশন করতে সক্ষম হবে। ইলেকট্রনিক্স মেকানিক টেট নিয়ে পাশ করার পর একজন ছাত্র বা ছাত্রী ইন্ডাস্ট্রিতে প্রথমে টেকনিশিয়ান হিসাবে কাজে যোগ দিতে পারে এবং পরবর্তী সময়ে নিজেকে উন্নতির মাধ্যমে সিনিয়র টেকনিশিয়ান, সুপারভাইজার এবং এমনকি ম্যানেজার লেভেলে পদোন্নতি হতে পারে। ক্রাফটসম্যান ইনস্ট্রাক্টর ট্রেনিং স্কিমের কোর্স করা যেতে পারে। হাওড়া দাসনগরে অবস্থিত NSTI ইনস্ট্রাক্টর ট্রেনিং দেওয়া হয়। এই ট্রেনিং করে ITI ইনস্ট্রাক্টর পদের জন্য আবেদন করা যায়। যারা আরও টেকনিক্যাল এডুকেশনাল কোয়ালিফিকেশান বাড়াতে চায় তারা ভোগলেট পরীক্ষার মাধ্যমে পলিটেকনিক কলেজগুলোতে ডিপ্লোমা করার জন্য সরাসরি দ্বিতীয় বর্ষে ভর্তি হতে পারে। সাধারণভাবে ডিপ্লোমা করার জন্য 3 বছর সময় লাগে, কিন্তু ITI পাশ করে ভোগলেট পরীক্ষা দিয়ে সরাসরি দ্বিতীয় বর্ষে ক্লাসে ভর্তি হওয়ার সুযোগ থাকার জন্য 2 বছরেই ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ হয়ে যায়। ডিপ্লোমা করার পর জিলেট পরীক্ষার মাধ্যমে ডিগ্রি ইঞ্জিনিয়ারিং কলেজে বিটেকে সরাসরি দ্বিতীয় বর্ষে ভর্তি হওয়া যায়। সাধারণভাবে বিটেক করতে 4 বছর সময় লাগে, কিন্তু জিলেট পরীক্ষার মাধ্যমে বিটেকে সরাসরি দ্বিতীয় বর্ষে ভর্তি হওয়ার সুযোগ থাকার জন্য এক্ষেত্রে বিটেক করতে 3 বছর সময় লাগে। এইভাবে কোনো ছাত্র বা ছাত্রী ITI থেকে ইঞ্জিনিয়ারিংয়ের একেবারে টপ লেভেলে পৌঁছে যেতে পারে। ইলেকট্রনিক্স মেকানিক ট্রেডে ITI পাশ করার পর ডিপ্লোমাতে ইলেকট্রনিক্স অথবা ইলেকট্রিক্যাল অথবা কম্পিউটার অথবা ইনস্ট্রুমেন্টেশন রিলেটেড কোর্সগুলোতে ভর্তি হওয়া যায়। ITI পাশ করার পর ইন্ডাস্ট্রিতে 1 বছরের জন্য অ্যাপ্রেন্টিস করা যেতে পারে। অ্যাপ্রেন্টিস করা থাকলে গভর্নমেন্ট বা প্রাইভেট সেক্টরে জব পেতে সুবিধা হয়। এক্ষেত্রে ITI পাশ করার পর NTC সার্টিফিকেট হাতে পেলে
www.apprenticeshipindia.gov.in এই ন্যাশনাল অ্যাপ্রেন্টিস পোর্টালে রেজিস্ট্রেশন করতে হয় এবং তারপর অ্যাপ্রেন্টিসের জন্য আবেদন করতে হয়। ইলেকট্রনিক্স মেকানিক ট্রেডে পাস করার পর ইন্ডাস্ট্রিতে যে পোস্টে জব পাওয়া যায় সেগুলি হলো রেডিও টেকনিশিয়ান, সোলার প্যানেল ইনস্টলেশন টেকনিশিয়ান, অপটিক্যাল ফাইবার টেকনিশিয়ান, ফিল্ড টেকনিশিয়ান ফর ইউপিএস অ্যান্ড ইনভার্টার, টেলিভিশন ইনস্টলেশন ম্যান, কেবল টেলিভিশন ইনস্টলার, টেলিভিশন সার্ভিস অ্যান্ড রিপেয়ার ম্যান, টেলিভিশন রিপেয়ার টেকনিশিয়ান, মোবাইল রিপেয়ার টেকনিশিয়ান ইত্যাদি। আইটিআই পাস করার পর একদিকে যেমন বিভিন্ন প্রাইভেট ইন্ডাস্ট্রিতে জব পাওয়া যায়, তেমনি বিভিন্ন গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট আন্ডারটেকিং সেক্টরগুলোতেও চাকরি পাওয়া যায়। টেকনিক্যাল এডুকেশন ট্রেনিং অ্যান্ড স্কিল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ ওয়েস্টবেঙ্গলের অধীনে ডিরেক্টরেট অফ ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট এবং স্যামসাং ইন্ডিয়া ইলেকট্রনিক্স প্রাইভেট লিমিটেডের মধ্যে মৌ চুক্তি হবার ফলে স্যামসাং ইন্ডিয়া ইলেকট্রনিক্স প্রাইভেট লিমিটেড ওয়েস্টবেঙ্গলে ওমেন আইটিআই কলকাতা, হাওড়াহমস আইটিআই, কল্যাণী আইটিআই এবং ওমেন আইটিআই বর্ধমান এই চারটি আইটিআইতে স্যামসাং টেকনিক্যাল স্কুল তৈরি করেছে। এখানে ইলেকট্রনিক্স মেকানিক ট্রেডের ছাত্রছাত্রীরা আইটিআই কোর্স চলাকালীন অথবা আইটিআই পাস হওয়ার পর বিনামূল্যে শর্ট টার্ম কোর্স যেমন হ্যান্ডহেল প্রোডাক্ট বা HHP এবং AV রিপেয়ারিং অ্যান্ড ইনস্টলেশন ইত্যাদি কোর্সগুলি করতে পারে। এই কোর্স করার পর প্লেসমেন্টেরও ব্যবস্থা করা হয়। আইটিআই ভর্তি হওয়ার সময় অনেকের মনে একটি প্রশ্ন বারবার মনে আসে, তা হলো আইটিআই পাস করার পর সর্বোচ্চ কত টাকার মাইনের চাকরি পাওয়া যায়। সরকারি চাকরির ক্ষেত্রে গভর্নমেন্ট নিয়ম অনুযায়ী মাইনে পাওয়া যায়, এক্ষেত্রে এখানে কিছু বলার নেই। তবে প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো গাইডলাইন্স নেই। এখানে আমি আমার আইটিআই পাস আউট ছাত্রছাত্রীদের বলবো, আইটিআই পাস করার পর স্যালারির পরিমাণ না দেখে প্রথমে কাজ শেখাটা অত্যন্ত জরুরি। প্রথম জীবনে ভালোভাবে কাজ শিখে নিলে পরবর্তী দিনগুলোতে স্যালারি নিয়ে কোনো অসুবিধা হয় না। আগে কাজ শিখে নিজেকে যোগ্য করে তুলতে হবে, ভালোভাবে কাজের দক্ষতা অর্জন করলে পরবর্তী দিনে আরও ভালো কোম্পানি থেকে চাকরি পাওয়া যাবে এবং স্যালারির পরিমাণও অনেক বেশি হবে। তাহলে বন্ধুরা, যারা আইটিআইতে অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করেছো, যদি ইলেকট্রনিক্স মেকানিক ট্রেডে অ্যাডমিশন নেওয়ার পরিকল্পনা করো, তাহলে কাউন্সিলিংয়ের সময় ফার্স্ট চয়েসে ইলেকট্রনিক্স মেকানিক ট্রেডকে সিলেক্ট করবে। আজ এই পর্যন্ত। সকলের প্রতি রইল আমার অগাধ ভালোবাসা, ধন্যবাদ।